আমি প্রিয়াঙ্কা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে ভিউয়ার্স আমরা লাঞ্চ করছি, আর লাঞ্চ করছি সাড়ে থেকে নিয়ে আসছি বিরিয়ানি দিয়ে। আজকে আমি আর আমার সঙ্গে আছে আমার মা। তো চলুন মা, হাই করো। হাই। আমরা খাচ্ছি আজকে বিরিয়ানি, সাড়ে থেকে নিয়ে আসছি বিরিয়ানি। তো ভিউয়ার্স দেখলেন আমরা খাচ্ছি আজকে বিরিয়ানি সারেন্দার। তো চলুন শুরু করি। ভিউয়ার্স এটা আপনাদের জন্য। এটা আপনাদের জন্য। এটা ভিউয়ার্স আপনাদের জন্য। দারুণ টেস্ট এটা। আজকে এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন আইটেমে চলে আসবো।